তারপর তো সুয়োরানী সোনার কাঠি দিয়ে দাঁত খুঁচিয়ে, রূপোর কাঠি দিয়ে কান কটকটিয়ে, হাজার বুটির রেশমি শাড়ি খসখসিয়ে, গলার গোলাপি মুক্তোর মালা মটমুটিয়ে বড় কুমারকে ডেকে বললে, খেয়ে দিয়ে শুয়ে থেকে তো গোতরে বাদ ধরে গেল বাছা, এখন একটু নতুন বউয়ের মুখ নাড়া খেতে মন চায়। খবর শুনেই উত্তরের ইঙ্গ, দক্ষিণের বঙ্গ, পশ্চিমের কলিঙ্গ থেকে ঘটক ঠাকুর ছুটে এলো। চাঁদের কণার মতো, করে পুতুলের মতো, ছানার দলার মতো, শিশিরের বরফের মতো ধবধবে তুলো তুলো রাজকন্যাদের ছবি, তেলে আঁকা ছবি, জলছাপ ছবি দেখালো কত। কোনোটা দেখে সুয়োরানী নাক মুচকে বলে, এ বড় বোঁচা। কোনোটা দেখে বলে, উমা, এ তো ফুলের খায়ে মুচ্চো যাবে। আবার কোনোটা দেখার আগেই দুচ্ছাই করে দিল। অবশেষে যে কন্যাটি নজরে এলো তার মুখটা ঠিক ঠাকুর দালানের নক্ষী ঠাকুরুনটির মতো, ছাপানো চুলে আধার ঘনায়, আর চোখ দুটো যেন শিশির ধোয়া অতস্বী ফুল। দিন গেল, মাস খুটল, রাজবাড়িতে নহবত বসল। ফাঁকা মাঠে ভিয়েন বসল। ট্যাঁকশাল খুলে রাজামশাই নিজের হাতে কাঙালিদের একশিকি করে দান খয়রাত করলেন। সুয়োরানী ৮ প্যাঁচে গরদের শাড়ি, ঝালর দেওয়া কানপাশা, ময়ূরকণ্ঠী গোট, হরিণমুখ মান্তাসা, হাজার মণির সীতাহারে সেজে বউ বরণ করতে গেল। রাজবাড়ির চৌকাঠে এক যুগ পরে গোলগাল আলতা পরা দুটো পা পালকির দরজা পেরিয়ে লাল রঙের গালিচায় দিল পাড়া। দুয়োরানীর ভাঙা কুঁড়েতেও সরুর উপর মল, শাঁখা পলা নোয়া পরা, এক ঢাল চুলে আলগা খোঁপা করে রাতমণি ফুল জড়ানো শ্যামলা রঙের মিষ্টি মুখের মেয়েটা এসে দাঁড়ালো। দুয়োরানী মদন গোপালকে দেওয়ার নকুলদানা, তরঙ্গে তুলে রাখা জড়ির শাড়ি, সুতোর মতো সোনার হার দিয়ে বউকে কোলে নিল। গোলগাল শুয়ো বউ সোনার মল পরে ঝুমঝুম করে চলে। দাঁড়ে বসা শুক পাখিকে ছোলা দেয়। সুয়োরানীর পাতের জল শুকোতে না শুকোতেই এলাচ দেওয়া খিলিপান সেজে আনে, মাথার চুলে বিলি কেটে দেয়। সুয়োরানীর দীর্ঘ নিঃশ্বাস পড়ে, সোনার অঙ্গ কালি হয়, দানা রোচে না মুখে। রাজা শুনে ছুটে আসে, যুদ্ধবিরতি দিয়ে বড় কুমার ঘোড়া ছোটায়। মোম শুয়ো বউ জড়সড় হয়ে শিয়রে দাঁড়ায়। সুয়োরানী কিছু না বলে শুধু পদ্মের কুঁড়ির মতো আঙুল দিয়ে দুয়োরানীর কুটির দেখিয়ে দেয়। ওই কুটিরে সকালে সোনার রোদ পড়ে, বিকেলের সূর্য গলা আঁচ পড়ে, আর রাতের জ্যোৎস্না ধোয়া শিশিরটুকু মাটির চালের গায়ে মুক্ত রঙের আলপনা দেয়। দুয়োরানীর পাড়া বেড়ানি দামাল বউ ভর সকালে আমের আচার খেতে খেতে উঠোনের জামরুলের ডালে পা দুলিয়ে কাঠবেড়ালির সাথে সখ্য করে। দুপুরে অনেক ডাকাডাকি চোখ রাঙানির পর বউ নেমে এসে গুম গুম কিল খায়। কখনো কোমরে সবুজ টুরে শাড়ি পরে কটকটে গলায় ঝগড়া করে দুয়োরানীর সাথে। ঝগড়াটো নয়, যেন খেজুরের রস। তারপরে কোলে নাও, ভাত মেখে দাও। সবাই অবাক হয়ে দেখে পিতলের শানকিতে লাল ভাতের সাথে বকফুলের বড়া, চালের কচি লাউয়ের অম্বল মাখিয়ে দুয়ো বউয়ের গালে ঠুসে দেয় রানী। সাথে সাথে গাল পাড়ে, বউ হওয়ার সহবত শেখায়। দুয়ো বউ ফিক ফিক করে হাসে, তারপর এঁটো মুখে শাশুড়ির গালে চুমু খেয়ে ছুটতে পালায়। দুয়োরানী রাখতে গিয়ে হেসে ফেলে। ওদের ঘরের কোণে টগর ফুলের মালা পরা মদন গোপালটিও হেসে কুটিপাটি হয় যেন। সুয়োরানী সব দেখে, রাজা, বড় কুমার, শুয়ো বউ সব দেখে। সুয়োরানী বড় কুমারের দিকে তাকায়, বড় কুমার শুয়ো বউয়ের দিকে তাকায়। শুয়ো বউ আরও জড়সড় হয়ে কোণে সরে যায়, ঘাড় গুঁজে মাটির সাথে মিশে যায় পাটলে। সুয়োরানী দীর্ঘ নিঃশ্বাস ফেলে আবারও। রাজা, বড় কুমার মুখ চুন করে কাজে ফেরে। গভীর রাত হয়। দুয়োরানীর ঘর থেকে বউ শাশুড়ির কখনো খুনসুটি, কখনো গর্জন ভেসে আসে। সুয়োরানী জানলার কপাট দেয়।
হাতির দাঁতের খাগের কলম, পাকানো তুলট কাগজ টেনে কালি চুবিয়ে গোটা গোটা অক্ষরে লিখে দেয়, সারাটা জীবন সুখ পাইলেম, অথচ দুঃখ বুঝিবার মতো সুখ পাইলেম না কখনো।